সংসারে তুমি রাখিলে মোরে যে ঘরে, সেই ঘরে রব সকল দুঃখ ভুলিয়া। করুণা করিয়া নিশিদিন নিজ করে, রাখিও তাহার একটি দুয়ার খুলিয়া। মোর সব কাজে মোর সব অবসরে, সে দুয়ার রবে তোমারই প্রবেশ তরে। সেথা হতে বায়ু বহিবে হৃদয় পরে, চরণ হইতে তব পদধূলি তুলিয়া। যত আশ্রয় ভেঙে ভেঙে যায় স্বামী, এক আশ্রয়ে রহে যেন চিত লাগিয়া। যে অনল তাপ যখনই সহিব আমি, এক নাম বুকে বারবার দেয় দাগিয়া। যবে দুঃখ দিনে শোকতাপ আসে প্রাণে, তোমারই আদেশ বহিয়া যেন সে আনে। পরুষ বচন যতই আঘাত হানে, সকল আঘাতে তব সুর উঠে জাগিয়া। Hoy me ha llegado a mí también mi vez de soñar en aquella edad que se levanta por encima de todas las que le siguieron. Tengo este libro de Rabindranath Tagore. Bueno, no sé si lo pronuncié bien. No, Rabindranath Tagore. Este es de Victorio Campo. Escribió sobre los días en que Tagore estuvo acá. No mystery beyond the present, no striving for the impossible, no shadow behind the charm, no groping in the depth of the dark. This love between you and me is simple as a song. We do not stray out of all words into the ever-silent. We do not raise our hands to the void for things beyond hope. It is enough that we give and we get. We have not crushed our joy to the utmost to wring from it the wine of pain. This love between you and me is simple as a song. Your body needs to express itself. But I am reading, Kamali. I am exercising my mind right now. Here in Shantiniketan, we consider our body and mind to be only one. ¡Qué escándalo, qué desastre! ¿Qué pensaría su esposo si se entera de algo así? Dear Vijaya, I haven't been able to shake off my weakness yet. In this state of vulnerability, my mind often wanders back to that balcony in San Isidro, seeking your loving assistance. I was studying back in England. All the girls must have been in love with you, right? Of course. Victoria, you should sit here. গীতবিতানের গন্ধটা কেমন বলুন তো? আমি বলছি, যেখানে বইয়ের পাতা থেকে আলোর ভাপ ওঠে আর বৃষ্টির পর মাটির গায়ে সোঁদা গন্ধ লেগে থাকে, ঠিক সেরকম একটা গন্ধ। পুজোর ঘরে পড়ে থাকা শুকনো বেলি ফুলের মতো গন্ধ, অথবা চোখের জলের মতো গন্ধ। झंझाघन गर्जन्ति संतति भुवन भरी बरी खंतिया कांत बाहुन बिरह दारुण सघन
शत शत पात मोदित मयूर नाचत मातिया मयूर नाचत मयूर नाचत मयूर नाचत मातिया मत दादुरी डाके डाहु की फाट जावत छातिया तिमिर दिग भरी घोर यामिनी अधीर बिजुरिक पातिया विद्यापति कहे कई छे घुमाया भी हरि बिना दिन रातिया हरा बादर महाभादर शून्य मंदिर मोर भरा बादर তুমি উষারো সোনারো বিন্দু প্রাণের সিন্ধু কূলে, শরৎ প্রাতের প্রথম শিশির প্রথম শিউলি ফুলে, আকাশ পারের ইন্দ্রধনু ধরার পানের নোয়া, নন্দনেরই নন্দিনী গো চন্দ্রলেখায় ছোঁয়া, প্রতিপদে চাঁদের স্বপন শুভ্র মেঘে ছোঁয়া, স্বর্গলোকের গোপন কথা মর্তে এলে ভুলে, তুমি কবির ধ্যান ছবি পূর্বজনম স্মৃতি, তুমি আমার কুড়িয়ে পাওয়া হারিয়ে যাওয়া গীতি। যে কথাটি যায় না বলা বইলে চুপে চুপে, তুমি আমার মুক্তি হয়ে এলে বাঁধন রূপে, অমল আলোর কমল বনে ডাকলে দুয়ার খুলে, তুমি উষার সোনার বিন্দু প্রাণের সিন্ধু কূলে। তিনি তো আমাদের সেই উষার সোনার বিন্দু, তিনি রবি, রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ মানে 3 লাইনের মহাভারত। শিশির বিন্দুতে যতটা আকাশ ধরে ততটাই। প্রবাদে যেমন আছে আদি সভা বন বিরাটের কিছু দূর, মহাভারতের আদি সভা বন ও বিরাট পর্ব, ইহা রচি কাশিদাস গেলা স্বর্গপুর, তেমনি কবিগুরুর বীণা ঝঙ্কারে প্রথম ও আদি তব শক্তি, জগতের আনন্দযোগ্য সভায় প্রাণের নিমন্ত্রণ, শাল পিয়ালের বন পথে পথে কাব্যের মাধুকরী, এবং বিরাট মহাজগতের আলোকবর্ষব্যাপী স্থিতিতে মাত্র 80 বছরের জীবন দূরত্বে কিছু দূর আঁচড় কেটেছে তাঁর কলম। পুরাণে যেমন বলে মর্তের 1000 বছর স্বর্গে একদিনের সমান, তেমনি রবীন্দ্র জীবনীর 4 খণ্ড, একজন মানুষ, হলো না 3 লাইনের মহাভারত। কিন্তু তার কোন কথা বলবো আমরা? তার তো সমুদ্র সমান ব্যাপ্তি, পর্বত সম উচ্চতা, তাকে কিভাবে বর্ণনা করব? সেই ভাষা ভাষা চোখ, টিকালো নাক, সুনির্মল মুখশ্রী, নাকি বহু যুগের ওপার হতে আলোর তরিটি বেয়ে আসা দেখা না দেখায় মেশা এক মহামানবের কথা বলবো? তোমাদের জানি, তবু তোমরা যে দূরের মানুষ, তোমাদের আবেষ্টন চলাফেরা, চারিদিকে ঢেউ ওঠা পড়া, সবই চেনা জগতের, তবু তার আমন্ত্রণে দ্বিধা। সবা হতে আমি দূরে, তোমাদের নারীর যে ভাষা, সে আমার আপন প্রাণের, বিষণ্ণ বিস্ময় লাগে
যবে দেখি স্পর্শ তার সসংকোচ পরিচয় নিয়ে আনে যেন প্রবাসীর পাণ্ডুবর্ণ শীর্ণ আত্মীয়তা। আমি কিছু দিতে চাই, তা না হলে জীবনে জীবনে মিল হবে কি করিয়া? আসি না নিশ্চিত পদক্ষেপে, ভয় হয়, রিক্ত পাত্র বুঝি, বুঝি তার রসস্বাদ হারায়েছে পূর্ব পরিচয়, বুঝি আদানে প্রদানে রবে না সম্মান। তাই আশঙ্কার এই দূরত্ব হতে, এই নিষ্ঠুর নিঃসঙ্গতা মাঝে তোমাদের ডেকে বলি, যে জীবন লক্ষ্মী মোরে সাজায়েছে নব নব সাজে, তার সাথে বিচ্ছেদের দিনে নিভায়ে উৎসব দীপ, দারিদ্র্যের লাঞ্ছনায় ঘটাবে না কভু অসম্মান। অলংকার খুলে নেবে, একে একে বর্ণসজ্জাহীন উত্তরিয়ে ঢেকে দেবে, ললাটে আঁকিবে শুভ্র তিলকের রেখা। তোমরাও যোগ দিও জীবনের পূর্ণ ঘট নিয়ে, সে অন্তিম অনুষ্ঠানে হয়তো শুনিবে দূর হতে দিগন্তের পরপারে শুভ শঙ্খধ্বনি। আমি যেন গোধূলি গগন ধ্যানে মগন, স্তব্ধ হয়ে ধরা পানে চাই, কোথা কিছু নাই, শুধু শূন্য বিরাট প্রান্তর ভূমি, তারই প্রান্তে নিরালা পিয়াল তরু তুমি, বক্ষে মোর বাহু প্রসারিয়া স্তব্ধ হিয়া, শ্যামল স্পর্শনে আত্মহারা, বিস্মরিল আপনার সূর্য চন্দ্র তারা। তোমার মঞ্জরি কভু ফোটে কভু পড়ে ঝরি, তোমার পল্লব দল কভু স্তব্ধ কভু বা চঞ্চল। একেলার খেলা তব আমার একেলা বক্ষে নিত্য নব, কিশলয়গুলি কম্পমান করুণ অঙ্গুলি, চায় সন্ধ্যা রক্তরাগ, আলোর সোহাগ, চায় নক্ষত্রের কথা, চায় বুঝি মোর নিঃসীমতা। ये भिक्षु भी वही है और जोगी भी वही है, और इस दुविधा में फंसी लड़की वो भी वही है, टैगोर। ये है कि टैगोर को अभी तक पलक पलक ही जाना है उन्हें, उसका पूरा फलक तो जाना ही नहीं। आंख में भरी बूंद नहीं, आंख में भरा समंदर है। एक फसल की तरह उगा हुआ जमीन पर एक शख्स आसपास 12 मास गुनगुनाता है। गांव से लगी हुई नदी है एक भरी हुई, जिस पे 12 मास बूंद बूंद आसमां बरसता है। মানুষ কি লোহার কল যে ঠিক নিয়ম অনুসারে চলবে? মানুষের মনের এত বিচিত্র এবং বিস্তৃত কাণ্ডকারখানা, তার এত দিকে গতি এবং এত রকমের অধিকার যে এদিকে ওদিকে হেলতেই হবে। সেই তার জীবনের লক্ষণ, তার মনুষ্যত্বের চিহ্ন, তার জড়ত্বের প্রতিবাদ। এই দ্বিধা, এই দুর্বলতা যার নেই, তার মন নিতান্ত সংকীর্ণ এবং কঠিন এবং জীবনবিহীন। যাকে আমরা প্রবৃত্তি বলি এবং যার প্রতি আমরা সর্বদাই কটু ভাষা প্রয়োগ করি, সেই তো আমাদের জীবনের গতিশক্তি, সেই আমাদের নানা সুখ দুঃখ পাপ পুণ্যের মধ্যে দিয়ে অনন্তের দিকে বিকশিত করে তুলছে। নদী যদি প্রতিপদে বলে, কই সমুদ্র কোথায়, এ যে মরুভূমি, ওই যে অরণ্য, ওই যে বালির চড়া, আমাকে যে শক্তি ঠেলে নিয়ে যাচ্ছে সে বুঝি আমাকে ভুলিয়ে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, তাহলে তার যেরকম ভ্রম হয়,
প্রবৃত্তির ওপর একান্ত অবিশ্বাস করলে আমাদের কতকটা সেই রকম ভ্রম হয়। আমরাও প্রতিদিন বিচিত্র সংশয়ের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছি। আমাদের শেষ আমরা দেখতে পাচ্ছি নে, কিন্তু যিনি আমাদের অনন্ত জীবনের মধ্যে প্রবৃত্তি নামক প্রচণ্ড গতিশক্তি দিয়েছেন, তিনিই জানেন তার দ্বারা আমাদের কীরকম করে চালনা করবেন। আমাদের সর্বদা এই একটা মস্ত ভুল হয় যে আমাদের প্রবৃত্তি যেখানে নিয়ে এসেছে সেইখানেই বুঝি ছেড়ে দিয়ে চলে যাবে। আমরা তখন জানতে পারি নে সে আমাদের মধ্যে থেকে টেনে তুলবে। নদীকে যে শক্তি মরুভূমির মধ্যে নিয়ে আসে, সেই শক্তিই সমুদ্রের মধ্যে নিয়ে যায়। ভ্রমের মধ্যে যে ফেলে, ভ্রম থেকে সেই টেনে নিয়ে যায়। এই রকম করেই আমরা চলছি। যার এই প্রবৃত্তি অর্থাৎ জীবনী শক্তির প্রাবল্য নেই, যার মনের রহস্যময় বিচিত্র বিকাশ নেই, সে সুখী হতে পারে, সাধু হতে পারে এবং তার সেই সংকীর্ণতাকে লোকে মনের জোর বলতে পারে, কিন্তু অনন্তের জীবনের পাথেও তার বেশি নেই। গুরুদেব বলতেন, দেখ, মরে যে যায় সে যায়ই, আর তাকে দেখতে পাওয়া যায় না। শুনতাম ডাকলে নাকি আত্মা এসে দেখা দেয়। সে ভুল। নতুন বৌঠান মারা গেলেন, কি বেদনা বাজল বুকে। মনে আছে সে সময় আমি গভীর রাত পর্যন্ত ছাদে পায়চারি করেছি আর আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে বলেছি, কোথায় তুমি নতুন বৌঠান, একবার এসে আমায় দেখা দাও। কতদিন এমন হয়েছে সারা রাত এভাবে কেটেছে। সেই সময়ে আমি এই গানটাই গাইতুম বেশি, আমার বড় প্রিয় গান, বলে গেয়ে উঠেছেন, আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো, সে যে ছুঁয়ে গেল, নুয়ে গেল রে, ফুল ফুটিয়ে গেল শত শত। তিনি বলতেন, দেখ, মজা এই যে মরে যায় তার আর বয়স বাড়ে না। আমার নতুন বৌঠান, তিনি সেই ওইটুকু মেয়েই রয়ে গেলেন, আর আমি কত বুড়ো হয়েছি, ঝুঁকে পড়েছি। মনে আছে রোগশয্যায় গুরুদেব উদয়নের দোতলা ঘরে একদিন আবার নতুন বৌঠানের কথা বলতে বলতে বলে উঠলেন, বৌমা, আমায় নতুন বৌঠানের একটা ফটো এনে দেখাও না একবার। বৌঠান তখনই এ ঘর ও ঘর আলমারি সে আলমারি ঘাঁটাঘাঁটি করলেন, কিন্তু সেই সময়ে সেই মুহূর্তে নতুন বৌঠানের ছবি পাওয়া গেল না হাতের কাছে। পাওয়া গিয়েছিল তিনি চলে যাবার পর। মনে আছে বেলা দ্বিপ্রহরে 12:10 গুরুদেবের শেষ নিঃশ্বাস পড়ল। বাইরে জনতার দারুণ কোলাহল। তারা শেষবারের মতো একবার দেখবে গুরুদেবকে। গুরুদেবকে সাদা বেনারসি জোড় পরিয়ে সাজানো হলো। কোঁচানো ধুতি, পরনের গরদের পাঞ্জাবি, পাট করা চাদর গলার নিচ থেকে পা পর্যন্ত ঝোলানো, কপালে চন্দন, গলায় গোড়ে মালা, দুপাশে রাশি রাশি শ্বেতকমল রজনীগন্ধা। বুকের উপরে রাখা হাতের মাঝে একটি পদ্ম কোরক ধরিয়ে দিলাম। দেখে মনে হতে লাগলো যেন রাজবেশে রাজা ঘুমোচ্ছেন রাজশয্যার উপরে। ক্ষণকালের জন্য যেন সব ভুলে তন্ময় হয়ে রইলাম। একে একে এসে প্রণাম করে যেতে লাগলো নারী পুরুষে। ব্রহ্মসঙ্গীত হতে লাগলো একদিকে শান্ত কণ্ঠে। ভিতরে উঠানে নন্দদা সকাল থেকে তার নিজের কাজ করে যাচ্ছিলেন। নকশা এঁকে মিস্ত্রি দিয়ে কাঠের পালঙ্ক তৈরি করালেন। গুরুদেব যে রাজার রাজা, শেষ যাওয়াতেও তো তিনি সেভাবেই যাবেন। 3টে বাজতে হঠাৎ একসময় গুরুদেবকে সবাই মিলে নিচে নিয়ে গেল। দোতলার পাথরের ঘরের পশ্চিম বারান্দা হতে দেখলাম জনসমুদ্রের উপর দিয়ে যেন একখানি ফুলের নৌকা
নিমেষে দৃষ্টির বাইরে ভেসে চলে গেল। তোমারে দেখেছি সেই কবে, নগরে হাটের ধারে জনতার নিত্য কলরবে। ইট কাঠ পাথরের শাসনের সংকীর্ণ আড়ালে, প্রাচীরের বহিঃপ্রান্তে সূর্যপানে চাহিয়া দাঁড়ালে সকরুণ অভিমানে সহসা পড়েছে যেন মনে, একদিন ছিলে যবে মহেন্দ্রের নন্দন কাননে, পারিজাত মঞ্জরীর লীলার সঙ্গিনী রূপ ধরি, চির বসন্তের স্বর্গে ইন্দ্রাণীর সাজাতে কবরী। অপ্সরীর নৃত্যলোল মণিবন্ধে কঙ্কণ বন্ধনে, পেতে দোল তালে তালে পূর্ণিমার অমল চন্দনে, মাখা হয়ে নিঃশ্বসিতে চন্দ্রমার বক্ষহার পরে, অদূরে কঙ্কর রুক্ষ লৌহ পথে কঠোর ঘর ঘরে চলেছে আগ্নেয় রথ, পণ্যভারে কম্পিত ধরায় ঔদ্ধত্য বিস্তারী বেগে, কটাক্ষে কেহ না ফিরে চায়, অর্থমূল্যহীন তোমা পানে, হে তুমি দেবের প্রিয়া স্বর্গের দুলালী। মোর মুগ্ধ চিত্তময় সেই দিন অকস্মাৎ তোমার প্রথম পরিচয় আমার সাথে, অনাদৃত বসন্তের আবাহন গীতে প্রণমিয়া উপেক্ষিতা শুভক্ষণে, কৃতজ্ঞ এ চিতে পদার্পিলে অক্ষয় গৌরবে। সেই ক্ষণে জানিলাম হে আত্মবিস্মৃত তুমি, ধরাতলে সত্য তব নাম। সকলেই ভুলে গেছে সে নাম প্রকাশ নাহি পায়, চিকিৎসা শাস্ত্রের গ্রন্থে পণ্ডিতের পুঁথির পাতায়। গ্রামের গাথার ছন্দে সে নাম হয়নি আজও লেখা, গানে পায় নাই সুর সে নাম কেবল জানে একা আকাশের সূর্যদেব, তিনি তাঁর আলোক বিনায় সে নামে ঝঙ্কার দেন, সেই সুর ধূলিরে চিনায় অপূর্ব ঐশ্বর্য তার। সে সুরে গোপন বার্তা জানি, সন্ধানী বসন্ত হাসে, স্বর্গ হতে চুরি করে আনি, এ ধরা বেদের মেয়ে তোরে রাখে কুটির কানাচে। কটু নামে লুকাইয়া হঠাৎ পড়িস ধরা পাছে, পণ্যের কর্কশ ধ্বনি এ নামে কদর্য আবরণ রচিয়াছে, তাই তোরে দেবী ভারতীর পদ্মবন মানেনি স্বজাতি বলে, ছন্দ তোরে করে পরিহার, তা বলে হবে কি ক্ষুণ্ণ কিছুমাত্র তোর সুচিতার। সূর্যের আলোর ভাষা আমি কবি কিছু কিছু চিনি, কুর্চি পড়েছ ধরা তুমি রবির আদরিণী।